আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাইদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। ভাই আমাদের এখানে আজকে 5টা বাচ্চা কালেকশন করছি, তার মধ্যে 4টা রেডিও হলস্টাইন ফ্রিজিয়ান, একটা বীজ দেওয়া আছে 1.5 মাসে, আর বাদ বাকিগুলো মানে যে কোনো মুহূর্তেই আর কি কনসেপ্টে চলে আসবে। প্রত্যেকটা বাচ্চা আর কি খুবই উন্নত মানের, খুবই জাত মানের, পার্সেন্টে ভালো। আর একটা সাইওয়াল বকন আছে, এটা দেখাবো ভাই। আচ্ছা সাইদ ভাই, চলুন যে বকনা বাচ্চাগুলি দেখাবেন আমরা দর্শকদের দেখাই। আচ্ছা ঠিক আছে, দর্শকের দেখান ভাই। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। সাইদ ভাই, 1 নম্বরের বকনাটা জাতমান বয়সটা বিস্তারিত। ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান 100 ব্রিডের বাচ্চা ভাই, খুবই হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের পার্সেন্টের বাচ্চা ভাই। বাচ্চাটা ডবল বডির বাচ্চা, মাথাটা দেখেন একেবারে কোল ছোট, প্লাস কানগুলা কোল একেবারে বোরের পাতার মতন, যাকে বোরের পাতা বলে সেই বোরের পাতা, এবং তার চামচুচা কোল অনেকটা কোল সব ডবল বডি, যাকে বাচ্চা বলে সে জাতের বাচ্চা। থাই দেন কোনো গোস নাই কো, পাত পাগুলা কোল অনেকটা মোটা ভাই, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের পার্সেন্টের বাচ্চা ভাই। মাথাটা দেখছেন ডবল বডির মাথা, যাকে বলে সেই জাতীয় বাচ্চা ভাই, আর খুবই শান্তশিষ্ট ভাই। ওলান পালানটা দেখেন ভাই। হ্যাঁ, ওলান পালানটা দেখাচ্ছি ভাই দর্শকের, খুবই শান্তশিষ্ট। 4টা নিপুল, 4 জায়গায় চামচুচাগুলো অনেকটা করে সব দেখছেন, খুব শান্তশিষ্ট। আসলে বকনা করে এরকম শান্তশিষ্ট না হলে কল হয় না। এবং পাশ এ দেখেন জায়গা কত দেখছেন ভাই, বেকায়দা কল জায়গা, যেখানে টানবেন সেখানেই বলবে, 1 হাত বলবে, দেখেন এখনই বলবে। 1 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে? ভাই এটা বয়সটা 13 প্লাস ভাই, এটা 1 মাসের মধ্যে কনসেপ্টে চলে আসবে ভাই। খুব হাই কোয়ালিটি ভাই বাচ্চাটা, ডবল বডির বাচ্চা, চমৎকার বাচ্চা। দামটা কেমন রাখছেন ভাই? বাচ্চার দাম চাচ্ছি 1,05,000 টাকা। দাম দর করতে পারবে? হ্যাঁ, দাম করতে পারবে, অল্প সমস্যা নেই। 1 নম্বর বকনার দাম চালেন 1,05,000 টাকা ভাই। আর দেখছেন 2 নম্বর বকনা। 2 নম্বরটা জাতমান বয়সটা হয় ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই হাই কোয়ালিটি, খুব উন্নত মানের পার্সেন্টের বাচ্চা। মাথাটাগুলো অনেকটা ছোটো, চামচুচাগুলো অনেকটা গুলো সব ভাই, ডবল বডি, যাকে বাচ্চা বলে সে জাতীয় বাচ্চা। প্রত্যেকটা বাচ্চায় দেখেন হাই কোয়ালিটি, এবং থায় কোনো গোস্ত নয়, মানে পার্সেন্টেজ, যাকে পার্সেন্টের বাচ্চা বলে সে জাতীয় বাচ্চা ভাই। আর খুব প্রত্যেকটা গরু ভাই এত শান্তশিষ্ট, খুবই শান্তশিষ্ট। দেখেন চামড়া কি দেখছেন, প্রত্যেকটা চামড়া এখনই 1 বিদ্যা করে বলছে ভাই, দেখছেন খুব শান্তশিষ্ট। আসলে বকনা গরু শান্তশিষ্ট না হলে লালন পালন করা সম্ভব না ভাই। মাজাটা কত সুন্দর, ভারী, থায় কোনো গোস নয়। এ দেখেন উলান পালান দেখছেন, চামড়া কত, 4টা নিপুল, 4 জায়গায়, খুবই সুপার ভাই। আর 2 নম্বর এটা বয়সটা কেমন হবে? এটারও বয়স 13 প্লাস ভাই। খুবই শান্তশিষ্ট ভাই, 2 পাশে দেখ খুবই শান্ত, মানে অসাধারণ শান্ত। আর চামড়া কি ভাই, নিচের চামড়া এক্সেস লোক। আসলে এইসব জায়গা না থাকলে দুধটা কোথায় তো আসবে ভাই বলেন। আর চামচা খুবই পাতলা ভাই। 2 নম্বর এটার দাম কেমন আছেন? এটার দাম 1,05,000 টাকা ভাই। 2 নম্বর বকনাটা 1,05,000। জি জি জি। এসব বাসে 1 মাস লাগবে না ভাই, এর মধ্যে কনসেপ্টে চলে আসবে। দেখছেন 3 নম্বর বকনা। 3 নম্বর এটা জাতমান বয়সটা ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা দেখেন অনেকটা ছোট, কানগুলাগুলো ছোট, এবং চামচুচারাগুলো অনেকটা সফট, প্লাস আপনার পাগুলো অনেকটা মোটা, ডবল বডির বাচ্চা ভাই। এই বাচ্চাটা এটা প্রেগনেন্ট আছে 1.5 মাসের ভাই, বীজ দেওয়া আছে, এটা 1.5 মাসের, কাগজপাতি সব কিছু আছে। যে কেউ নিলে হ্যাঁ অবশ্যই একদম ডকুমেন্ট ছাড়া ভাই, ডকুমেন্ট ছাড়া তো কাজ করা যাবে না দাদা। এবং চামচুচা ভাই মানে অসাধারণ ভাই, এ দেখেন যেখানে ধরবেন বেকায়দা সব ভাই, দেখছেন কি সব, যেখানে ধরবেন 2 মুড়ি বেকায়দা সব। এবং তলাবারটাও দর্শকের দেখান, এটা 1.5 মাসের বীজ দেওয়া ভাই, 4টা নিপুল, 4 জায়গায়, খুব শান্তশিষ্ট ভাই, একদম অসাধারণ। দেখেন চামড়াটা কতটা লুজ, দেখছেন বেকায়দা লুজ, দেখেন। তাহলে এটা এখনো দাঁত আছে তো? একটা গরুর দাঁতে নাই ভাই, এখন একটা গরুর দাঁতে নাই। এটা প্রথম বিয়ান দেবে, তার দাঁতের কোনো খবরই হইলা ভাই। এগুলো অনেক বড় হবে, বিগ সাইজের গাবে হবে ভাই, এগুলা বিগ সাইজের গাবে হবে, বুঝলেন। চাম কি আর ভাই, একদম রসুনের চামড়ার মতো সব ভাই। তাহলে বীজ দেওয়া 1.5 মাস, কাগজপাতি সব কিছু আছে, আর দুধের রগ মগ সব ভাসিয়ে গেছে ভাই। দেখেন দেখছেন, দেখেন ধানগুলা
আর এই দেখেন উলানে এখনই নামা শুরু করে দিচ্ছে, দেখেন দেখছেন, এ দেখেন বেকায়দা সব ভাই, অনেক বড় হবে ভাই, এসব বিগ বডি গাভী। দামটা কেমন রাখছেন ভাই? এটার দাম চাচ্ছি 1,10,000 টাকা ভাই। আর 3 নম্বর বক্তা 1,10,000। জি জি, 1,10,000 টাকা। আর দেখছেন 4 নম্বর বকনা, 4 নম্বর এটা জাতমান বয়সটা এটা একটা হলিস্টাইন ফ্রিজিয়ান ভাই বাচ্চা, খুব হাই কোয়ালিটি ভাই, চামচুসা খুবই পাতলা ভাই। আচ্ছা একটা পাও ভাই একদম মানে অসাধারণ, যা মোটা যাকে বলে সেই মাছ জাতীয় মোটা ভাই। এটারও আর কি আপনার কনসেপ্টে আইছিল প্রথম, এই জন্য আর কি দিনে দ্বিতীয়বার আসলে এটা আর কি দেওয়া লাগবে ভাই। পাতগুলো অনেকটা মোটা, এটা উলান ফালানগুলো নামে গেছে, সাফার টাফার ঝুলিয়ে গেছে ভাই। 4টা নিপুল 4 জায়গায় দেখেন, প্রত্যেকটা গরু ভাই অসাধারণ শান্তশিষ্ট দাদা, খুবই শান্ত। আর জায়গা কি ভাই, এখনই দেখছেন জায়গা কি। 4 নম্বর এটা বয়সটা কেমন হবে? এটারও বয়স আপনার প্রায় 14 মাসের মতো। আর দামটা কেমন রাখছেন? এটার দাম তো আছে 95,000 টাকা ভাই। 4 নম্বর বক্তা 95,000। জি জি, 95,000 টাকা। খুবই উন্নত মানের পার্সেন্টের বাচ্চা, অনেকটা হাইট হবে ভাই, বিগ বডির গাভী হবে, আল্লাহ পাক বাচ্চা রাখলে এগুলো। আর সাইদ ভাই তারপরে 5 নম্বরের এই বক্তাটা জাতমান বয়সটা? ভাই এটা 100 শাইওয়াল, পাকিস্তানের শাইওয়াল বিডের আছে বকনা বাচ্চা ভাই, খুবই উন্নত মানের, খুব হাই কোয়ালিটি বাচ্চা। দেখেন তার নাভি এবং তার গলার কম্বল প্লাস পাগুলো অনেক মোটা, কানগুলো হলো অনেকটা কল বড় এবং চামচুসাটা কল অনেকটা কল সব ভাই, মানে খুবই হাই কোয়ালিটি, পাগুলো হলো অনেক মোটা মোটা ভাই। এবং তলাটাও দেখান, 4টা নিপুল 4 জায়গায়, খুব সুন্দর, অনেকটা করে ঝোল তলা দেখছেন। আর খুব শান্তশিষ্ট ভাই, আসলে বকনাগর এসব শান্তশিষ্ট না হলে তো লালন পালন করা যাবে না। 4টা বাট অনেকটা করে ফাঁকা ফাঁকা। এটার বয়সটা কেমন হবে? এটার বয়সটা 8 মাসের মতন হবে ভাই, কিনা জিনিসটা কম বেশি হতে পারে ভাই। খুব গ্রোথের বাচ্চা, ডবল বডির বাচ্চা, খুবই গ্রোথের, খুবই হাই কোয়ালিটি ভাই। তাহলে 5 নম্বরের বক্তার দাম কেমন রাখছেন? ভাই এই বাচ্চাটা একটু অল্প দাম ভাই, এটার দাম চাচ্ছি 65,000 টাকা ভাই। 5 নম্বর বক্তার দাম 65,000। হ্যাঁ 65,000 টাকা ভাই। সাইদ ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। ভাই যে 5টা গরু দেখালাম আল্লাহর রহমতে জাতমান খুবই ভালো, খুবই হাই কোয়ালিটি, খুবই পার্সেন্টের ভালো ভাই, এবং দামটাও স্বাভাবিক দাম আছে, মানে দর্শক লেয়ার মতন স্বাভাবিক অবস্থার মধ্যে দাম আছে, এক্সেস দাম না। এইসব বাচ্চা নিয়ে কোনো দর্শক ভাই খামার যদি করে আল্লাহর রহমতে লস হয় না, বরঞ্চ যত দিন যাবে ততই টাকা বাড়বে, কমার কোনো অপশন নাই ভাই। নিশ্চিন্তায় টেনশনে নিতে পারে দর্শক ভাই, প্রত্যেকটা গরু খুবই ভালো ভাই, হাই কোয়ালিটি গরু।